নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেছি অ্যাস্থাকাইন ডিএক্স সিরাপ। এটি মার্কেটিং করেছে লাইফ ম্যানকাইন্ড আর ডিভিশন অফ ম্যানকাইন্ড ফার্মা। এটি সম্পূর্ণ সুগার ফ্রি কাফ সিরাপ এবং এটি শুকনো কাশির জন্য ব্যবহার করা হয়। ডেক্সামেথারপেন ও হাইড্রোব্রোমাইড যুক্ত এই অ্যাস্থাকাইন ডিএক্স সিরাপটি 100 ml এর ফাইলে পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।